মোটু আর পাতলুর নেই জুড়ি। এ পাতলু, আমি জঙ্গল থেকে টাটকা মিষ্টি পাকা আম তুলে নিয়ে আসছি, যা দেখলেই তুমি খুশি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ। আরে পাতলু শোনো, এখানে একটা বাঘ এসেছে, আমি তোমাকে পরে ফোন করছি। আমি স্বপ্ন দেখছি, আমি স্বপ্ন দেখছি। না, আমি তো দেখছি, জেগে আছি। তুমি মোটেও স্বপ্ন দেখছো না, এ সবই সত্যি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমার হাঁচির জন্যে আমার জীবন বেঁচে গেছে। তার মানে তুমি কোনো হরিণ না, তুমি হলে একটা পরী। হ্যাঁ, একদম ঠিক। আর তোমার হাঁচির কারণে আমার জীবন বেঁচে গেছে, সেজন্যই আমি তোমাকে একটা বর দিচ্ছি। তোমার হাঁচি দেওয়ার সময় যে যা চাইবে তাই হয়ে যাবে। কি মজা! আরে বড় ভাইয়া, তোমরা এখনো জানো একটা ঘটনা ঘটে গেছে, আশ্চর্য কাণ্ড ঘটে গেছে একটা। আরে মোটু, আমার বন্ধু, আমার ভাই, এত খুশি হওয়ার কোনো কারণ নাই। আমাদের বলো কি আশ্চর্য কাণ্ড ঘটিয়া গেছে, কোথায় ঘটিয়া গেছে? ভাই, জঙ্গলের পরী আমাকে একটা বর দিয়েছে, সত্যি বলছি আমি। ওরে মা, এর চেয়ে মজা আর কি হতে পারে? এখনো হাসছো? এখনো তো গল্পটা বাকি আছে। শোনো, আমাকে এক পরী একটা বর দিয়ে গেছে, সে যদি কেউ আমার সামনে এসে কিছু চায় বা আমি কিছু বলি, আর ঠিক তখন যদি আমার হাঁচি হয়, তাহলে সেই কথাটা সত্যি হয়ে যাবে। ভাই, সাত সকালে আমাকে মাথা নষ্ট করবি রাইছে। আচ্ছা, তাহলে তোমাদের সবার মনে হচ্ছে যে আমি মিথ্যা কথা বলছি? হ্যাঁ, কয়ে তো কোনো কিছু প্রমাণ হয় না মোটু ভাই, করে ধ্যান লাগে বুঝিস। যদি পারো এখনই হাত দিয়ে কথাটা প্রমাণ করে দাও, বুঝিস। আরে মোটু, চাওয়ালা ভাই প্রমাণ দিতে পারলো আর তোমার অমনি হাঁচি চলে এলো। তাহলে তো আমরা যদি বৃষ্টি চাইতাম তাহলে সেটা প্রমাণ হয়ে যেত। আরে মিথ্যা কথা বলা তো চোরি না, খারাপ মানুষেরা, এটা তো চোরের কাজ, তোমার কাজ না মোটু, একদমই তোমার কাজ না। তুমি খারাপ হয়ে যাচ্ছ মোটু, ভুল পথে পা বাড়াচ্ছ। আজকে মিথ্যে বলছো, কালকে চুরি করবে। চিংড়ম স্যার মোটু একজন অবরোধ হচ্ছে, বুঝেছে? বাবা, আমি আমার 20 বছর অভিজ্ঞতায় এমন বর কোনোদিনও দেখিনি। একদম সত্যি সত্যি বর পেয়েছি। ও দেখো, বৃষ্টি পড়তে শুরু করেছে। আরে ভাই, শুনেছো মোটুকে কোন এক পরী নাকি জাদুর ক্ষমতা দিয়েছে। চলো তাহলে যে দেখে আসি। সত্যি সত্যি বর পেয়েছে, আর এই সব বর শুধু মোটেই কেন পাই, আমি কেন পাই না? কিন্তু কোনো সমস্যা নেই, আমার এই সতর্কের মাথায় রান্না করে বদমাসি বুদ্ধি রান্না হচ্ছে। ওই বর সে যেই পাক না কেন, লাভটা অবশ্যই আমারই হবে। কিভাবে উস্তাদ, কিভাবে? বাহ বাহ, কি সুন্দর আইডিয়া, সুন্দর আইডিয়া, সুন্দর আইডিয়া, সুন্দর আইডিয়া। আরে মোটু গেল কোথায়? মোটু, আমি অনেক সম্পদ চাই, তুমি শুধু একটা হাঁচি দাও যাতে আমি অনেক টাকা পয়সা পেয়ে যাই। কই হাঁচি দাও। মোটু, হাসি দাও না, তাড়াতাড়ি হাসি দাও।
আমি কিছুতেই হাঁচি দেব না। তোমাদের মতো চোরদের টাকা পয়সা দেওয়ার জন্য আমি তো জীবনে হাঁচি দেব না। হ্যাঁ, হাঁচতেই হবে, জল মানে যে হবে ডন, তার সামনে আজকে তোমাকে হাঁচতেই হবে। হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ হ্যাঁ মোটু, কেন হাঁচি দিচ্ছ না? হাঁচি দাও, হাঁচি দাও। আমরা তো শুধু টাকা পয়সা চেয়েছি, বাক্সিংকে তো আর চাইনি রে বাবা। হাঁচি দাও, দাও হাঁচি। হাঁচি। মোটু হাঁচি দিয়েছে, এখন হবে মজা। ওরে বাবা, বাঘ এসেছে, বাঘ, পালাও, পালাও। আমার সাথে কেন সব ঘটনা ঘটে? বাঁচাও, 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 কে আছে? আমাদের বাঁচাও, আমি তো টাকা চেয়েছিলাম, বাঘ তো চাইনি আমি। চায়ের দোকানে খুঁজলাম, ডক্টর ঝটকার ওখানে খুঁজে এলাম, মোটুর কোনো খবরই পেলাম না। এই যে ভাই, তুমি কি মোটুকে দেখেছো নাকি? না, আমরা তোকে খুঁজছি। দেখা হলে তোমরা বলো, যাতে আমার লটারিটা লেগে যায়। বলবেন আমাকে একটা হাতি দিতে। আচ্ছা চিঙ্গম স্যার, ওই পরীর দেয়া বরের জন্য মোটুকে কেউ কিডন্যাপ করেনি তো? এবারে মোটরে কিডন্যাপ হারো হেরে উড়াই লইয়া হো, বুঝছো? মোরা হের কাছে সামান্য মোগো দল এসে বেটা 2000 লোক বানাইয়া দিতে পারে, বুঝছো? কিন্তু ওকে তো অনেক আগেই কে যেন কিডন্যাপ করে নিয়েছে পালোয়ান সাহেব। ওই বেটা বা কি কবা, মুই থাকতে কিডন্যাপ হারতে হবে কেডা? চলো মোর লোকে খুঁজতে পারি হরবো না। মোটুর সাথে দেখা হলে ওর কাছে আমি চাইবো ও যেন ছোট চুল কাটার দোকানটা আমার অনেক বড় একটা সেলুন বানিয়ে দেয়। আর আর আমি অনেক বড় পানি ভরা একটা পাত্র চাইবো, যাতে গোসল করার সময় আর কোনোদিন পানি নিয়ে সমস্যা না হয়। জানো, আমি সারাদিন শুধু পানি ভরারই কাজ করতে করতে সময় চলে যায় আমার। হ্যাঁ, এই, ওর ঘরে থাকবে, ঘরে তো নাই। মনে হচ্ছে জনি মোটুকে কিডন্যাপ করেছে। আমি ওকে কিছুতে ছাড়বো না। আমার নাম চিঙ্গাম, আমার হাত থেকে বাঁচা অসম্ভব, একেবারে ইম্পসিবল। চলো জনের রাস্তায় যাবো এখন। সবার আগে মোটুর কাছে মুই মোর জিনিসটা চামু আনে, বুঝছো? না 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 না, আমি সেলুন তো আমার কাজটা খুব জরুরি, আগে আমি চাইবো। তাহলে কি আমি ওখানে খামোখা দৌড়ানোর জন্য যাচ্ছি নাকি? আরে আরে, লুকাও মোটুকে, তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি লুকিয়ে রাখো মোটুকে, তাড়াতাড়ি লুকিয়ে রাখো। দাও দাও, সম্পত্তি দাও, টাকা দাও, সোনা দানা দাও। আচ্ছা ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাঁচি দাও, হাঁচি দাও না, তাড়াতাড়ি হাঁচি দাও। খোদা, আমি লইয়া যাইতে আছে। এই বেটা, এই করো দে। এই, লইয়া যাও। এই মতো দরকার মোটুরে। সারাটা সময় ধোয়া দিয়ে দিয়ে আমার অবস্থা এমনিতে খারাপ করে দিয়েছো তোমরা, আর এখন আমার ক্ষুধা লেগেছে। তোমরা আমার জন্য সমোসা বানাচ্ছ না কেন? আমি সমোসা চাই, আমি সমোসা খাবো। আমাকে সমোসা দাও, সমোসা দাও। এবার বলো, কার কার লাগবে আমার বর? বলো বলো। আমি চাই, আমার লাগবে, দাও না, আমাকে দাও না, দাও, আমাকে দাও না। আমাকে দাও, আমাকে দাও, আমারও কিছু দরকার, আমার অনেক টাকা দরকার, আমাকে টাকা দাও। সবাই সবকিছুই পাবে। হ্যাঁ, আরে না না, আমাদের পরে দিও, আমাদের যা দেবার পরে দিও। হ্যাঁ, দেরি করার দরকারটা কি? চাইছো যখন কিছু একটা এখনই নিয়ে যাও। এবার বলো, আর কার কার চাই এখনই বলো। কে যাও বলো, বলো কার কার চাই বলো। কি আরে আল্লাহ রে, এত তেল বানাই, পড়তে থাকবো।
করছো অনেক হয়েছে মোটু, এবার শান্ত হয়ে যাও প্লিজ। এসো, সবাইকে যথেষ্ট শাস্তি দিয়েছো, এবার তুমি শান্ত হয়ে যাও, ব্যাস এত ব্যাস। আমরা কিভাবে শেষ করব? সবাই মিলে আমাকে অতিষ্ঠ করে দিয়েছে, আমার বরের জীবন শেষ হয়ে যাচ্ছে, আর এরা কিনা নিজেদের স্বার্থ নিয়ে পড়ে আছে। এত তাড়াতাড়ি শেষ করা যাবে না, আমি এদের সবাইকে ভালো করে বর দিয়ে নেই। মনে হচ্ছে আমার দেয়া বরের কারণে তোমার অবস্থা খারাপ হয়ে গেছে মোটু, তাই আমি আমার দেয়া বর ফিরিয়ে নিতে এসেছি। তুমি সবসময় একজন ভালো মানুষ হয়েই থেকো। থ্যাংক ইউ ভেরি মাচ বুড়িয়াপা, থ্যাংক ইউ। আরে পরি তো বার ফিরিয়ে নিয়েছে, আমি আগে সবকিছু পেয়ে গেলে তারপর ফিরিয়ে নিলে ওই পরীর কি এমন সমস্যা হতো বলো তো?